লেমন নিচ্ছি। কি হয়েছে? ওয়েলকাম টু মাম্পি শো। हेलो बंधु लोग, हेलो बंधुरा। आप लोग कैसे हो? बोलो बोलो बोलो। आप लोग कैसे हो? उम्मीद करता हूँ अच्छे होंगे। हम लोग भी ठीक है। फिर आ गए हैं बहुत टेस्टी मेन्यू लेके। यहाँ पर देख सकते हैं क्या है। मम्मी बोलेगा शुरू करेगा 1 2 3 गो। এখানে আছে সাদা ভাত, सादा भात, राइस, হ্যাঁ, আর এখানে আছে চিকেন ঢাস, সারা আমরা চিকেন নিয়েছি কত, চিকেন কষা, আর চিকেন কষা আছে, এখানে কারি, हाँ এটার কারি, আর এখানে আছে আলাদাভাবে। হ্যাঁ, এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে আছে চাল কুমড়া ভাজা, Okay. আর এখানে আছে লেমন। এটা যেহেতু দেখা যাচ্ছে না, লেমন আর ঢের সারে আরে চিলি। এখানে কি নিয়েছি? পেঁয়াজ নিয়েছি, অনিয়ন, আর এখানে কি পেপসি, কোল্ড ড্রিঙ্কস। সো দেরি না করে শুরু করা যাক। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে দিন, পাশে থাকা বেল आइकनটি प्रेस করে দিন, আর ভিডিওটাকে एंड অবধি দেখবেন। वीडियो को लास्ट तक देखिए, একদম টেনে টেনে দেখবেন না, क्योंकि लास्ट में हम लोग का पनिशमेंट। যে হারবে তার তো শাস্তি আছেই। একটু চেষ্টা করব তাড়াতাড়ি খাওয়ার জন্য। দেরি না করে শুরু করা যাক। 3 2 1 গো। পেপসি দে গলা। চলো, ও কারি নিয়ে নেই না, ले लेते हैं। একটা করে রসুন আছে, কোথায় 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 গেল? और बंधु लोग यहाँ पे आलू होता है, हम लोग का फेवरेट दमदम आलू। আমি পাচ্ছি না, দেখ তো কোথায় আছে। এই তো পেয়েছি, একটা করে রসুন, गार्लिक, আমাকে मुझे भी लहसुन দিচ্ছিস পড়ে যাচ্ছে। मिल गया। तो চলো, আজকে তো হাড্ডাহাড্ডির লড়াই আছে। ये सब आज ट्राई नहीं करेंगे, आज इससे शुरू करते हैं। चिकन, দেখো চিকেন লেগ পিস, स्मॉल। দেখো কত বড় বড় করে আলু নিয়েছি। পুঁই শাকের চচ্চড়ি, লঙ্কা, সাইজগুলো যা মটনের মটন, বড় বড় হয়েছে পিসটা না। লঙ্কা, ও লেমন আছে এখানে। আহা কি সুন্দর। চাল কুমড়া, এখানে গার্লিক খুলে নিচ্ছি।
হেভি হয়েছে না খেতে। অসাধারণ। যেহেতু আমার এখানে শুকনো হয়ে গেছে, কিন্তু আমি এটা নেবো একটু। তোমাকে লাগবে? বাস আমিও নিচ্ছি। আরে হ্যাঁ, ললিপপের মতন ওখানে আছে এখানে। ললিপপ। লেমন নিচ্ছি। কি হয়েছে? ললিপপ ট্রাই করছি। দেখো হুম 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 চিকেনের সঙ্গে গোটা গোটা রসুন খেতে দারুণ লাগে না? হুম লঙ্কাটা ঝাল আছে রে, ঝাল লেগেছে। আমার একটু বেশি হয়েছে। তা বললে তো হবে না। হুম আমি হেরে গেলাম। জিতে গেল।
এত আমার চিকেন নিয়েছি, শেষ হচ্ছেই না আমার। হে হে, অনেকগুলো করে পিস হয়েছে। উইনার তো আমি হয়েছি। শোনো, আমাকে বেশি দিয়েছিস না চিকেন? নো নো নো, বরাবর ছিল, ইকুয়াল ছিল। শেষ করতেই পারছি না। তুই লেবু খাস না? খেয়েছি, আমি একটা খেয়েছি। তা বন্ধুরা, উইনার হয়ে গেছি আমি। তো বন্ধুরা, ভিডিওটা যদি লাইক না করে থাকেন, লাইকটা করে দিন চট চট করে। আমরা সবজিও খেতে পারলাম না। হ্যাঁ, এই গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কে একটা জিনিস আছে ঠান্ডা হওয়ার জন্য, এর জন্য কোল্ড ড্রিঙ্ক নিয়েছি আজকে। পাচ্ছি না আমি। যাই হোক, কোল্ড ড্রিঙ্কটা পুরা খেয়েছে। আর পাচ্ছি না, পেট ফুল। তা বন্ধুরা, এখন টাইম হয়ে গেছে পানিশমেন্ট, যেহেতু ক্লিয়ার কাট আমি উইনার, মামি লুজার। সো আমার শাস্তি আছে। পানিশমেন্ট দেখি কি আছে। তা বন্ধুরা, পানিশমেন্ট হলো যেটা ট্রেন্ডিংয়ে চলছে, সবাই নিচ্ছে। তা কি ভাবলাম আছে পালিশমেন্ট আমার? আমিও নিয়ে নিই। আমি রেডি করে রেখেছিলাম, ভেবেছিলাম এটা সোনাইকে দেবো আজকে। যদি মাম্মি লুজার হতো, আর যদি আমি উইনার লুজার হতাম তাহলে মাম্মিকে দিত, আমি যেটা জানি না। এটা আমার তরফ থেকে পানিশমেন্ট। আচ্ছা, এটা হলো এটা কি করবো? ময়দা। এটা মুখে থুম, এর উপরে চুপ মুখে লাগাতে হবে, এটা থুম করে। আয় তোকে লাগাই দিই। নো নো আচ্ছা, নো নো, উইনার উইনার উইনার। কি করবো? মুখ তুম। একটুখানি না না না, একটুখানি না, পুরো মুখটা লেগে তো। তাহলে আমি ধরে দিই। রাম, কিভাবে লাগাবো? এরকম একটু না, পুরা। গো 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 গো। কি শাস্তি দিল আমাকে? এখনো বাকি আছে আমিও পুরা দেবো, লাগার জন্য। দাঁড়া। আমি আর একবার জিতলে না তোকে শাস্তি দেবো, একটা খাতরা শাস্তি। আর বন্ধুরা বলে দেবে কি কি শাস্তি হবে, ওকে দেবো আমি আমার তরফ থেকে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সঙ্গে বন্ধুদের সঙ্গে Share শেয়ার করবেন। করবেন, আর ভালো একটা কমেন্টস করে দেবেন। আপনারা কমেন্টস কিন্তু করেন না, কমেন্টস বক্স আপনাদের জন্যই খোলা আছে। কमेंट्स করবেন, কেমন লাগলো वीडियोটা, कैसे लगा, अच्छा नहीं लगा बताइएगा। और चैनल को अगर अब तक आपने सब्सक्राइब नहीं किया है तो प्लीज़ कर दीजिए, और जो लोग कर चुका है उन लोग को दिल से থ্যাংক ইউ। তো নেক্সট ভিডিও আবার চলে আসবো, এখন যাচ্ছি। আমাকে দেখো ভূত বানিয়ে দিয়েছে। नेक्स्ट वीडियो पे নেক্সট ना, ভিডিও तब तक ये देखते रहिए। মাম্পি শো। টাটা বন্ধুরা।